একটা সুন্দর কেস। বাচ্চাটি আগে একটু মুখটা দেখিয়ে দিই, এই তো জিপটা ব্যবহার করতে একটু ব্যাস ব্যাস ঠিক আছে। কাফ অ্যান্ড কোল্ড, কাফ অ্যান্ড কোল্ড, এখানে আমি কমপ্লেনটা লিখেছি। কাফ অ্যান্ড কোল্ড ইন উইন্টার সিন্স 9 ইয়ার্স, 10 বছর বয়স বাচ্চাটা, 9টা উইন্টার পেয়েছে, ইয়েলো কাফ। এখানেও লিখেছি কমপ্লেন অফ, আচ্ছা 9 ইয়ার্স। এর একটা প্রবলেম আছে, বিটা থ্যালাসেমিয়া মাইনার। আরবিসি ঠিকই আছে, মানে একটু বেশি আছে, আর মিন কর্পাসকুলার ভলিউম আর মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন আর কনসেন্ট্রেশন দুটোই কম আছে। হিমোগ্লোবিন মোটামুটি ঠিকই আছে, তবে ডাব্লিউবিসি বেশি আছে, অর্থাৎ ইনফেকশনটা একটু বেশি, ওখানে নিউট্রোফিলও একটু বেশি আছে। বিটা থ্যালাসেমিয়া যে কেসটা, সেখানে এখানে আমার হিমোগ্লোবিন মানে আরবিসি পরিমাণটা বেশি, অর্থাৎ সংখ্যায় বেশি, কিন্তু তার যে শেপ অ্যান্ড সাইজ সেটা একটু স্মল হয়। সেই জন্য মানে বলা যেতে পারে মানে হাইপোক্রোমিক মাইক্রোসাইটিক অ্যানিমিক টাইপের, এবং কিছু সিকেল সেল কিছু থাকে, যদিও তার রিপোর্টে এগুলো আমি দেখিনি, রিপোর্টটা এখানে দেখাচ্ছি। হিমোগ্লোবিন 116.6, ডাব্লিউবিসি এটা, আরবিসি এই হচ্ছে নিউট্রোফিল একটু বেশির দিকে। এই হচ্ছে তার রিপোর্ট, টোটাল দেখিয়ে দিলাম। আর বিটা থ্যালাসেমিয়া প্রথমটাতেই বলা আছে, এই যে লেখা আছে ইমপ্রেশন, এইচপিএলসি অ্যানালাইসিস প্রিজাম্পটিভ অফ বিটা থ্যালাসেমিয়া মাইনার ফর প্যারেন্টাল, কারণ মায়েরও বিটা থ্যালাসেমিয়া রয়েছে, তার থেকে বাচ্চা এসছে। আমি মেডিসিন একে কি দিয়েছি, আমি চিকিৎসা অনেক ডাক্তারবাবুকে ওখানে প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশনগুলো ঠিক আছে, এই প্রেসক্রিপশনগুলো রয়েছে সমস্ত, ওই প্রেসক্রিপশনগুলোতে অনেক ধরনের চিকিৎসা হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আলটিমেটলি সবই ওই অ্যাকিউট ফেজের যে ট্রিটমেন্ট সেগুলো হয়েছে। তো আমার শুধু কাফের ট্রিটমেন্ট করলে হবে না, কারণ এতদিন ধরে চলছে জিনিসটা, কাফের ট্রিটমেন্ট করলে হবে না। পেশেন্টের কাছ থেকে আমি থ্যালাসেমিয়া, তার মানে সেলগুলো ছোট হচ্ছে এবং সিকেল সেল কিছুটা নষ্ট হচ্ছে, এছাড়া উইন্টার কাফ, এই সব দিক থেকে আমি একটি মেডিসিন প্রেসক্রাইব করেছে, সেটা নাইট্রিক অ্যাসিড 0/1 0/2, আমি ফার্মাসি সবাইকে লিখে দিই, এখানে লিখেছি খুব সামান্য হালকা ডোজ, 15 দিন খাবে, তারপর 15 দিন বন্ধ, তারপর 15 দিন খাবে, 2 মাস পরে আবার আসবে। এখন ব্যাপারটা হয়েছে, তার সমস্ত যেগুলো আমি দেখেছি, তার ক্লিনিক্যাল চেক আপ করেছি, ব্লাড প্রেশার মোটামুটি সবই নর্মাল আছে, আর এখানে একটুখানি স্লাইটলি রঙ্কাই রয়েছে চেস্ট, দুদিকেই চেস্টে, কারণ কফ চলেছিল, জমেছিল, আর তাছাড়া হচ্ছে এর একটু ইনহেলার, তারপর হচ্ছে আমাদের যে এগুলো চলেছিল আর কি, আর কিছু অ্যান্টিবায়োটিক চলেছিল, কিছু অ্যান্টি অ্যালার্জিক চলেছিল। এগুলো চলার জন্য কাপটা একটু বসেছে ইয়েলোইশ কালার। তবে এখানে হেপার সালফার আমি দিতে পারতাম, কিন্তু দিলাম না, আমি নাইট্রিক অ্যাসিড দিলাম, কারণ থ্যালাসেমিয়াকে টেনে দিতে হবে, শুধু ওইটুকু সারালে হবে না, প্রতি উইন্টারই ফিরে ফিরে আসছে, হিমোগ্লোবিন কম, তার শরীরে এই জিনিসটা বারবারই আসবে, অনেক দিক দিয়ে তার প্রবলেম হতে পারে, এছাড়া ঠোঁট ফাটে বারবার বলছে। থ্যাংক ইউ ভেরি মাচ, দেখা যাক কি দাঁড়ায় নেক্সট ইয়েতে।